জুপিটার গ্রহে একদিন একদিন যারা আকাশের দিকে তাকিয়ে ভাবছিল বৃহস্পতি গ্রহটা কেমন হবে। এত বড়, এত বিশাল। যদি সেখানে যেতে পারতাম, তার মনে দারুণ কৌতূহল কাজ করছিল। ঠিক তখনই হঠাৎ কি যেন ঘটল। মুহূর্তের মধ্যে সে নিজেকে এক রকেটে দেখতে পেল, আর সেই রকেট সরাসরি বৃহস্পতির দিকে ছুটছিল। অবতরণ বৃহস্পতিতে। বৃহস্পতি গ্রহে পৌঁছানোর পর যারা প্রথমেই বুঝতে পারল এটি একেবারেই পৃথিবীর মতো নয়। এখানে মাটির কোনো অস্তিত্ব নেই, শুধু গ্যাসের বিশাল এক সমুদ্রের মধ্যে সে যেন ভাসছে। তবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ তার কাছে আনলিমিটেড অক্সিজেন ছিল। তাই নিঃশ্বাস নিতে কোনো সমস্যাই হচ্ছিল না। হঠাৎ দেখা এক অদ্ভুত সঙ্গী। ঠিক তখনই যারা দেখল এক ছোট্ট মাছি তার চারপাশে উড়ছে। সে অবাক হয়ে গেল, একটা মাছি বৃহস্পতিতে কিভাবে এলো। মাছিটা যেন একেবারে আনন্দের সঙ্গে উড়ছিল। যারা তার সঙ্গে কথা বলার চেষ্টা করল, কিন্তু মাছিটা শুধু ভনভন করেই যাচ্ছিল। তবে যারার মনে হল মাছিটা বলছে, তুমি এখানে কিভাবে এলে। যারা হাসল আর বলল, আমি এসেছি রকেটে করে। কিন্তু তুমি। মাছিটা কিছু না বলে হঠাৎই এক বিশাল ঝড়ের দিকে উড়ে যেতে লাগল। যারা তখনই বুঝতে পারল বৃহস্পতি গ্রহে এক বিশাল গ্রেট রেড স্পট আছে, যা আসলে পৃথিবীর থেকেও বড় এক দানবীয় ঝড়। যারা চিৎকার করে বলল, না না, ওখানে যেও না, কিন্তু মাছিটা কোনো কথা শুনল না। ঝড়ের ভেতরে অভিযান। যারা বুঝল মাছিটাকে উদ্ধার করতে হবে, সে তার অক্সিজেন প্লেট শক্ত করে ধরল আর ধীরে ধীরে ঝড়ের দিকে এগিয়ে যেতে লাগল। ঝড়ের মধ্যে ঢুকতেই চারপাশে কেবল লাল, কমলা আর বাদামি রঙের বিশাল ঘূর্ণিঝড় দেখতে লাগল। বাতাস এত দ্রুত বইছিল যে মনে হচ্ছিল সে যে কোনো সময় উড়ে যাবে। ঠিক তখন সে মাছিটাকে দেখতে পেল। মাছিটা বাতাসে ঘুরপাক খাচ্ছিল, কিন্তু যেন খুব ভয় পাচ্ছিল না। যারা একদম বন্ধ করা লাফ দিল আর তার হাতে থাকা ছোট্ট কৌটো দিয়ে মাছিটাকে ধরে ফেলল। পেয়ে গেলাম, সে চিৎকার করল। ফিরে আসার সময় যারা দ্রুত ঝড় থেকে বের হয়ে এল আর ফিরে গেল তার রকেটে। বৃহস্পতি গ্রহের এই ভয়ঙ্কর কিন্তু আশ্চর্য সুন্দর অভিজ্ঞতা সে কখনোই ভুলতে পারবে না। মাছিটাকে দেখে সে বলল, তুমি তো আসলেই একজন অ্যাডভেঞ্চারার। মাছিটা যেন সম্মতিসূচকভাবে মাথা নাড়ল। তারপর তারা দুজন মিলে পৃথিবীর পথে ফিরে এল। যারা জানত আজকের এই দিনটা সে কোনোদিন ভুলবে না। বৃহস্পতি, মাছি আর এক অবিশ্বাস্য অ্যাডভেঞ্চারের গল্প তার স্মৃতিতে চিরকাল থাকবে। শেষ।